একদম 15,000 টাকা ফিক্সড প্রাইস। 10 স্টিকারের লাল খয়েরি ফ্রিজ। দেখেন ডিপটা অনেক বড়, নরমাল অনেক বড় একটা ফ্রিজ মোটামুটি ভাবে ভাই। ভিতরে কন্ডিশন তো অনেক ভালো, একদম ফ্রেশ ভিতরে ভাই, সাদা। দেখেন ভাই 23,000 টাকা এত বড় ফ্রিজ কেউ দিবে আপনাকে বলেন? কত বড় ফ্রিজ, মাত্র 23,000 টাকা। 23,000 টাকায় স্যামসাং এর ফ্রিজ। এই দেখেন ভাই ভিতরে দেখেন একদম ফ্রেশ। আরে দেখেন নতুন কন্ডিশনেই আছে, ব্যবহৃত ফ্রিজ, এগুলো স্টিকারটা বন্ধ আছে, ঠিক আছে। কিন্তু ভিতরে কন্ডিশন কেমন ভাই? ভাই কন্ডিশন অনেক সুন্দর ভাই, দেখেন ফুললি নন ফ্রস্টেড একটা ফ্রিজ, দেখেন অনেক বড় ফ্রিজ। আমাদের কাছে বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম ব্র্যান্ডের ফ্রিজ পাবেন ইনশাআল্লাহ। স্যামসাং, হিটাচি, শার্প, ওয়ালটন, এলজি সব ধরনের ব্র্যান্ডের ফ্রিজ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ফ্রিজগুলোর কন্ডিশন অথবা নিয়ে কাস্টমার ব্যবহার করতে পারবে? অবশ্যই পারে ভাই। একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখেন ভাই, হিটাচি সিলভার কালার, অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই। আচ্ছা, এই দেখেন ভিতরে দেখি, এটা ডিপ, নিচে নরমাল, কোনো কিছু মিসিং পাবেন না, সব কিছু অল এভরিথিং ওকে আছে, ঠিক আছে একদম ফ্রেশ ভাই। আচ্ছা, এটা তো ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার ফ্রিজ আপনারা 335 লিটার, আর এটা কিন্তু নন ফ্রস্ট, মেবি নন ফ্রস্ট ফ্রিজ, ডুয়াল ফ্যান কুলিং, ঠিক আছে। ইনভার্টার ফ্রিজ পাবেন, এই যে লেখাই আছে ইনভার্টার। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে যেহেতু ফার্স্টে এটা দিবেন মহসিন ভাই, তো এটার দাম কত ভাই? এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। 35,000 টাকা হিটাচি ব্র্যান্ড। নতুন বছরের একটা কিছু ধামাকা অফার দেন একদম ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, জান 30,000 টাকা। আর একটু কমাই দেন। আর পারতেছি না, 30,000 না একদম 30,000 ফিক্সড। যমুনা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, এটা কমলা কালার। কমলা কালার, হ্যাঁ, যমুনা ব্র্যান্ড। যমুনা ব্র্যান্ড। আচ্ছা, ভিতরে কি অবস্থা? 228 লিটার ফ্রিজ। 228 দেখেন ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, সাধারণ কন্ডিশন অনেক ভালো আছে, অনেক সুন্দর ফ্রিজটা ভাই। আর এটা ঠান্ডার পারফরম্যান্স কেমন? একদম 100% ওকে ভাই, হ্যাঁ একদম 100%। আচ্ছা বলেন, এটা দাম পড়বে 22,000 টাকা। 22,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে 2,000 টাকা কম, 20,000 টাকা ফিক্সড প্রাইস। 20,000 ফিক্সড প্রাইস। এরপরে ভাই তারপর 10 স্টিকের গ্লাস ডোর ফ্রিজ, লাল খয়েরির মধ্যে। আচ্ছা, উপরে গ্লাস ডোর না? সম্পূর্ণ গ্লাস ডোর, সামনে উপরে ডিপ দেখেন, অনেক বড় ডিপ, যাদের ডিপ বড় প্রয়োজন। হ্যাঁ, ডিপটা বড় নরমাল থেকে নাকি? না, নরমাল থেকে ডিপ বড়। ওই তো ডিপটা বড় নরমাল থেকে। ওকে ভাই, মোটামুটি আজকে কিন্তু ফ্রিজগুলার এই ভিতরের কন্ডিশন অনেক সুন্দর কন্ডিশন। কত এটা? এটার দাম চাইছে 17,000 টাকা। 17,000 টাকা। ভিডিও দেখে কেউ আসলে আরো 2,000 ডিসকাউন্ট। 15,000 টাকা ফিক্সড প্রাইস। আবার খোলেন দেখি ভাই। একদম 15,000 টাকা ফিক্সড প্রাইস। 10 স্টিকারের লাল খয়েরি ফ্রিজ। দেখেন ডিপটা অনেক বড়, নরমাল, কোনো কিছু মিসিং পাবেন না, সবকিছু অল এভরিথিং আছে। 15,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, একদম ফ্রেশ ভাই, কোথাও কোনো জং স্পট কোনো কিছু পাবেন না ভাই। স্টিল বডি। আচ্ছা, আমরা একদম ফুল স্টিল। আচ্ছা, খুলেন তো দেখি। একদম ফ্রেশ ফ্রিজ ভাই, দেখেন ভিতরটা পরিষ্কার। ওকে, মাশাআল্লাহ, অনেক ফ্রেশ আছে, আসলে ভালো কন্ডিশন আছে। যেহেতু এগুলো ইউজড ফ্রিজ, বাসা বাড়ি থেকে নিয়ে আসেন, এই তো? জি ভাই, এটা আমাদের বাসা বাড়ি থেকে কানেক্ট করা ফ্রিজ। বলেন কত? এটার দাম পড়বে দেবে 18,000 টাকা। 18,000 টাকা। লাস্ট কত? 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, জান 17,000 টাকা। 17,000 টাকা ফিক্সড প্রাইস। আপনারা কমেন্টস করে জানাবেন আজকের প্রাইসগুলো কেমন হইতাছে। মোটামুটি স্যামসাং ব্র্যান্ড, এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড ফ্রিজের ক্ষেত্রে। আর দেখেন ফ্রিজটা কেমন ফ্রেশ। 17,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, মহসিন ভাই, এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এলজি ফ্রিজ অনেক সুন্দর ফ্রিজ এটা ভাই। খুলে দেখি ভাই। উপরে নরমাল, নিচে ডিপ? উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্ট, অনেক ফ্রেশ। বলেন, এটা দাম পড়া দেবে এটা 17,000 টাকা। 17,000 ভাই। আজকে মোটামুটি প্রাইসগুলো ভালো দিতেছে তো? একদম ভাই, অনেক সুন্দর প্রাইসের ভিতরে অনেক বড় একটা ফ্রিজ। দেখেন আমার থেকে হাইট লম্বা। একটু খুলেন দেখি। 17,000 টাকা। 17,000 টাকা। দেখেন কি ফ্রেশ, 17,000 টাকায় ফ্রিজ। এগুলো তো দেখবেন আপনারা, মার্কেটে কিন্তু এগুলো অনেক প্রাইস। একদম ফ্রেশ ভাই। আচ্ছা, এরপরে মহসিন ভাই, আজকের এই ভিডিও তো অনেক ফ্রিজ যাইতে হবে, তো ওইভাবে দামটা দিবেন। অবশ্যই ভাই, আমি দাম কমাই দিচ্ছি আপনারা সবাইকে। আর নতুন দোকান কিন্তু নতুন হইছে আবার। দাদা অবশ্যই ভাই, এটা এলজি ফ্রিজ দেখেন ভাই, এটা কিন্তু একদম ফ্রেশ। আচ্ছা, এলজি, ঠিক আছে, এটা এলজি ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ মোটামুটি ভাবে ভাই। ভিতরে কন্ডিশন তো অনেক ভালো, একদম ফ্রেশ ভিতরে ভাই, সাদা। এটা মডেলটাও দেখাই দিতেছে আপনাদেরকে। দেখেন, আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একবার ভিতর থেকে সব দেখানোর জন্য, যাতে করে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন যাতে করে অর্ডার করতে পারেন। ভাই এটার দাম চাইছে 20,000 টাকা। ছোট কইরা 20,000 টাকা মহসিন ভাই। আচ্ছা ভাই, আপনার ভিডিও দেখে কেউ আসলে ভাই আরো 2,000 ছাড় দেবো। 18,000 টাকা। 18,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, 18,000 টাকা। অনেক সুন্দর ফ্রিজ ভাই। এই যে এগুলো হচ্ছে মানে যাদের বাজেট হচ্ছে 20 এর ভিতরে, 15, 16, 17, 18, এই দামে কিন্তু ভাই নতুন ফ্রিজ কোন ব্র্যান্ডে পাবেন না। কোরিয়ান ফ্রিজ ভাই, অরিজিনাল কোরিয়ান এলজি ফ্রিজ। 18,000 টাকা। 18,000 টাকা। এটা স্যামসাং ইনভার্টার ফ্রিজ ভাই। আচ্ছা, সামনে ডিসপ্লে পাবেন, স্টিল বডি, সম্পূর্ণ স্টিল। এটা ধরনের খোঁচা খাটা কিচ্ছু নাই, কোনো কিছু নাই ভাই, কোনো দাগ স্পট কিছুই পাবেন না। ভিতরে দেখেন ভাই, ভিতর দেখলে শান্তি ভাই, আসলেই শান্তি ভাই। আচ্ছা,
একদম নতুনের মতো দেখতে ভিতরে দেখছেন। যাদের নতুন ফ্রিজ দরকার, কিন্তু আসলে কি নতুন ফ্রিজ আপনার এটা মনে হয় 60-70 এর উপরে আছে। এটা প্রাইস প্রায় 1 লাখের কাছাকাছি ভাই। 1 লাখের কাছাকাছি। 1 লাখের কাছাকাছি। স্টিল বডি এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে নাকি? হ্যাঁ, টাচ স্ক্রিন। ডিজিটাল ইনভার্টার, স্যামসাং ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ। আপনার এখানে কত ভাই? এর দাম চাইছে 25000 টাকা। 25000 টাকা। 25000 মাত্র। এরপরে ভাই? এরপর যদি ভাই আচ্ছা ভাই আরো 2000 ডিসকাউন্ট। 23000 টাকা ফিক্স প্রাইস। ভাই খোলেন না একটু দেখাই আবার। দেখেন ভাই 23000 টাকা এত বড় ফ্রিজ কেউ দিবে আপনাকে বলেন? কত বড় ফ্রিজ, মাত্র 23000 টাকা। 23000 টাকায় স্যামসাং এর ফ্রিজ, স্ক্রিনশট দিবেন ভাই। একটাই কিন্তু আছে ইনভার্টার ফ্রিজ ভাই, একটাই আছে ভাই। একটাই। আচ্ছা, তারপরে তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, সিলভার কালার। তোশিবা প্লাজমা ডিওডাইজার। ওকে ভাই, ভিতরে একটু দেখি আগে। দেখেন এই যে ভাই। আচ্ছা, ডিপের ভিতরে দুইটা থাক পাবেন, আপনার নরমালে সবগুলোই পাবেন, কোনো কিছু মিসিং পাবেন না ভাই। আচ্ছা, একটু আগের ফ্রিজ, তবে পারফরম্যান্সটা কিরকম ভাই? ভাই পারফরম্যান্স একদম ওকে আগের মতই পাবেন ইনশাআল্লাহ। ভাই সত্য কথা কইেন? একদম 100% সত্য ভাই। আচ্ছা বলে দেন কত? ডুপ্লিকেট কোনো কথা নাই এখানে। ঠিক আছে ভাই, এটা একদম সস্তা ভাই। কত? মাত্র 15000। 15000 কেমনে সস্তা ভাই? একটু কমাই তুই। বর্তমান বাজারে 15000 টাকা কিছু না ভাই। আচ্ছা দিলাম ভাই, আরো 1000 কম, 14000। আরো 1000, 13000 ফিক্স প্রাইস। একদম ফিক্স প্রাইস 13000। শার্পের ফ্রিজ ভাই এটা। শার্পের, এই দেখেন শার্প। বাইরে যাই হোক, ভিতরের কন্ডিশন দেখেন আগে। ভিতরে দেখেন, ভিতরে অনেক সুন্দর ভাই দেখেন। এই যে দেখেন, আপনি একটা ফ্রিজ নিয়ে ব্যবহার করবেন 8 বছর, 10 বছর, 5-7 বছর, যাতে করে আপনার ভালো ফ্রিজ নিতে পারেন, সেই জন্য ভিডিও দেওয়া। মহসিন ভাই এটা ভাই এটার দাম চাইছি 17000 টাকা। শার্পের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভাই। আপনি চাইতেছেন 17000 টাকা দাম চাইছি ভাই। তারপরে ভাই? আচ্ছা ভাই 1000 দিলাম স্যার। 15 করে দেন। না ভাই 16000 16000 ফিক্স প্রাইস। এত বড় ফ্রিজ ভাই 16000 টাকা দেব ভাই। এই যে আলমারি নিয়ে আসছি, আলমারি, হিটাচি আলমারি। হ্যাঁ ভাই, এই দেখেন গ্লাস ডোর আলমারি ফ্রিজ। ভিতরে কন্ডিশন কেমন? একদম ফ্রেশ ভাই। ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। এটা কি স্যামসাং এর নাকি হিটাচি? হিটাচি ভাই, হিটাচি। আচ্ছা মডেলটাও দেখাই দিই ভাই। এটা মার্কেটে কি রকম দাম আছে? এটা মার্কেটে দাম আছে প্রায় 1,70,000 কি 80,000 টাকা এরকম দাম আছে সামথিং। আচ্ছা, এটা সব কাজ করে তো? একদম সব ওকে থাকবে। দেখেন ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় আপনার সুন্দর ডিসপ্লে লাইট জ্বলবে। ঠিক আছে, নিচটা দেখেন না, নিচটা একটু দেখি। এই যে ভাই, এটা হচ্ছে ডিপ। ওকে, ডিপটা আপনার দুইটা ডয়ার পাবেন ডিপে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। নন পুশ ফ্রিজ। লাগাতে হালকা করে লাগাতে। অনেকেই মনে করে যে ভাই ডয়ার সিস্টেম মনে হয় ভালো হয় না, এখন নন পুশ ফ্রিজ ডয়ার সিস্টেম হলে কোনো প্রবলেম নাই, কোথাও আটকে যাবে না। ঠিক আছে, বলে দেন। এটার দাম পড়ে যাবে 70000 টাকা। না ভাই 70000 অনেক বেশি হয়ে যায় ভাই। অনেক অনেক কমাই দেন। একদম 50 20000 টাকা বাদ। 20000 বাদ। 50000 টাকায় হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। হচ্ছে ইনভার্টার 3 ডোরের ফ্রিজ, হিটাচি ব্র্যান্ডের। কালো, তাও সামনে গ্লাস ভাই। নাইম ভাই, বাংলাদেশের ভিতরে সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের ভাই 3টা ফ্রিজ দেখাই আপনাকে। হিটাচি, স্যামসাং 600 লিটার স্যামসাং। প্রথমে একটা বড় ফ্রিজ দেখাই ভাই, ভিতরটা সামনে যেরকম ভিতরটা সেরকম ভাই। আরে ভাই, ডিজিটাল ডিসপ্লে থাকবে, ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার একদম ফ্রেশ ভাই। দেখেন ভিতরটা, দেখেন, দেখলেই শান্তি ভাই মনে। আচ্ছা মহসিন ভাই, এই ডাবল ডোরের সমান ভাই। কিনলে তো মানে নতুন ফ্রিজ কেনার মতোই অবস্থা ভাই। এটা নতুন দাম আছে প্রায় 1,70,000 টাকার মতো। 1,70,000 টাকার মতো বিশাল বড় ফ্রিজ। মানে এই যে ভাই, এখানে একটা আলমারি ছোট করে ডয়ার আছে আপনাদের। এটা হচ্ছে আপনার টাকা পয়সা রাখবেন, মাঝে মাঝে টাকা ঠান্ডা করা লাগে তো। ও আচ্ছা, ঠিক আছে, টাকা রাখবেন, সমস্যা নেই। আর এটা যাদের হচ্ছে যৌথ ফ্যামিলি, যে 4-5 ভাই মিললা, মানে 10-15-20 জনের, ডাবল ডোরের সমান ভাই। মানে এরাই ব্যবহার 600 করতে লিটার পারবেন। ফ্রিজ, অনেক বড় ভাই। কত দিবেন কোন? ভাই এটার দাম চাইতে 70000। তারপরে ভিডিও দেখে আসলে ভাই আরো 5000 কম দেবো। জান একদম করে দেন। একদম 60000। 58000। 60000। 59000। না ভাই 60000ই পড়ে। 60000ই ভাই। আচ্ছা, এত বড় ফ্রিজ ভাই 60000 টাকা। দেখেন কত বড়, অনেক বড় স্যামসাং এর না? কালার কত সুন্দর, কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো মাইর পাবেন না ফ্রিজে। আচ্ছা, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, গ্লাস ডোর। স্যামসাং এর ইনভার্টার, গ্লাস ডোর। আচ্ছা দেখি তো ভিতরে দেখেন। আজকে ফ্রিজের ভিতরে সবগুলো ভাই পরিষ্কার। ফ্রিজগুলোর যে আপনি কালেকশন করছেন, মানে ফ্রিজগুলো যেভাবে সাজাইছেন, মানে একটু মিডিয়াম রেঞ্জের সাজাইছেন, কিছু বড় রেঞ্জের সাজাইছেন, ভালো লাগছে। স্যামসাং এর এই হিটাচি না? এটা পাশেটা হিটাচি, এটা স্যামসাং। এটা স্যামসাং গ্লাস বডি। আচ্ছা ছোট করে মহসিন ভাই, ছোট করে 55000। তারপরে একদম 5000 ডিসকাউন্ট। তারপরে আরো 1000। আরো 1000, 48000 টাকা ফিক্সড। 48000 হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ ভাই। ভাই এটার কিন্তু দাম আছে প্রায় 1,16,000 টাকার মধ্যে। কালো ফ্রিজটা 1,16,000 টাকার মধ্যে দাম আছে। আচ্ছা মহসিন ভাই, একটা কথা কই, ধরেন
এখন তো শীত চলতেছে, যে ভিডিওটা ছাড়তেছি, গরমে কি এই দামে পাবে? গরমে এই দামে কখনই পাবে না ভাই। হ্যাঁ কখনই পাবে, কমপক্ষে পার ফ্রিজে কমপক্ষে 5 থেকে 10,000 টাকা বাড়তি থাকে। এখন কেনারও ভালো, এখন কেনাটা ভালো। আচ্ছা এরপর কি? এটা হিটাচি সিলভার কালার ভাই। সিলভার একটা হিটাচি দেখছিলাম, ওটা বড় না? একদম প্রথম যে ফ্রিজটা দেখা যায় সেম ফ্রিজে এটা বড় ভাই। আচ্ছা ভিতরের কন্ডিশন আগে দেখি, নরমাল দেখি, ডিপ দেখি। এই দেখেন ভাই। ওরে ভাই আজকের এই ফ্রিজের কালেকশনগুলো, আমি একটা কথাই বলবো দর্শকদের, আমার উদ্দেশ্য হচ্ছে সন্ধান দেওয়া, যেখান থেকে একটা ভালো জিনিস পাবেন, আর 1000 টাকা বেশি নেই কিন্তু প্রোডাক্টটা ভালো দিক। ঠিক আছে ওকে ভাই, ছোট করে দাম বলেন ভাই। এটার দাম চাইছি 45,000 টাকা। ছোট করেই কইতে হবে ভাই, ছোট করে কও ভাই। হ্যাঁ 40,000। 40 তারপরে 40,000 তারপরে আরো 2,000 কম দিলাম। 38 ফিক্স 37,000 38,000 ফিক্স 38,000। ওকে নাইম ভাই, আমি প্রথমেই বলছিলাম স্টক লটের মাল আছে আমাদের কাছে, সেগুলো হচ্ছে ব্যাপারেজ ফ্রিজ। ঠিক আছে, এই দেখেন কমার্শিয়াল ফ্রিজ ব্যাপারেজ, একদম নতুন স্টক লটের ফ্রিজ। মানে এগুলো তো একদিনও ব্যবহার করা হয় না? একদিনও ব্যবহার হয় না, 1 ঘন্টার জন্য ব্যবহার করা হয়। 1 ঘন্টার জন্য ব্যবহার হয় না ভাই ফ্রিজগুলো স্টক লটে আসছে। কারণ আপনি তাও দেখাই যায়, দেখেন এই ফ্রিজটা সামান্য দাগ আছে এই যে এই সাইডে, এই জন্য এত লোকের কারণে, এই কারণে স্টক লটে কারণ কাস্টমার তো টাকা দিয়ে এটা নেবে না। ঠিক আছে, এইজন্য ডিসকাউন্ট দিতে হবে। এইজন্য ডিসকাউন্ট দিয়ে আপনি যদি ফ্রিজ নেন আমাদের কাছে অনেক ডিসকাউন্ট পাবেন ভাই। এটা কত লিটার ফ্রিজ? এটা 350 লিটার। 350 লিটার ফ্রিজ দেখেন ভিতরে। ঠিক আছে, কোনো কিছু মিসিং পাবেন না, সবকিছু একদম সব আর থাকবে। এই গ্লাসটা মনে ডাবল না? হ্যাঁ এগুলো ডাবল গ্লাস, টেম্পারিং ডাবল গ্লাস থাকবে। লাইট আছে, দুই পাশে লাইট জ্বলবে, দুই সাইডে লাইট থাকবে, উপরে লাইট আছে। কানেকশন দিলে আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে ভাই। আচ্ছা কত এটা ভাই? এটার দাম চাইতেছি 45,000 টাকা। 45,000 তারপরে ভাই ভিডিও দেখে আসলে কি 40,000 ফিক্স প্রাইস। তারপরে ভাই 40,000 1000 টাকা কম দিন। আচ্ছা 39, একদম 39,000 ফিক্স প্রাইস। আচ্ছা ভাই এগুলো আমার কাছে আরো আছে, ওই যে দেখেন কার্টুন করা, এই যে এখানে না, এগুলো সব এই যে কয়টা আছে, প্রায় 8-10টার মতো আছে। এই ভাই শর্টকাটে দেখালাম না অনেক ফ্রিজ, শর্টকাটে দেখাই তো ভাই। একটা এলজি ফ্রিজ দেখেন, কোরিয়ান অরিজিনাল কোরিয়ান ফ্রিজ, আপনার এখানে ডিসপ্লে লাইট পাবেন। আচ্ছা চলবে তো না? চলবে মানে দৌড়াবে, কি বলেন, চলবে শুধু। ভিতরে কেমন কন্ডিশন? এই দেখেন ভিতরটা দেখেন ভাই। আচ্ছা এগুলো ব্যবহৃত ফ্রিজ দর্শক, আপনি নেন, নিলে ইনশাআল্লাহ মানে এরা তো সেল করতেছে নাকি ভাই? তা তো অবশ্যই ভাই, আমরা সেল করতেছি, ঢাকার বাইরে আমাদের अवेलेबल মাল যাইতেছে, কোনো সমস্যা নেই। 7 দিনের একটা ওয়ারেন্টি আমাদের, 10 দিনের ওয়ারেন্টি। আগে 7 দিন ছিল, এখন 10 দিন করছি। 10 দিনের ভিতরে যা হবে আমি দেখব। দেখবেন আপনি? আমি দেখব। আচ্ছা কত দিবেন বলেন এটা? এটা দাম চাইছে 30,000 টাকা ভাই। অনেক বড় একটা ফ্রিজ। এই যে ভিডিওগুলো ছাড়ি, এটার মারফতে কি ভাই? ভাই আপনার মারফতে, ভিডিওর মারফতে মাত্র 2,000 ডিসকাউন্ট করব। কে ভাই মাত্র 2,000 টাকা? আরো 1,000 করলাম। 1,000 আর পারি না। 25,000 ভাই। 26,000 ঠিক আছে, 26,000 করে দিলাম। এটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখেন ভাই। সিঙ্গার ব্র্যান্ডের মোটামুটি ভালো আছে। ভিতরে কেমন ভাই? ভিতরে দেখেন ভাই যে, আচ্ছা ভিতরে আপনার কোনো ভাঙা ফাটা নাই, আর যেহেতু ব্যবহৃত করছে, একদম সাদা না, হালকা একটু হোল আছে, কিন্তু এগুলো কিন্তু বাসা বাড়ি থেকে নেওয়া ফ্রিজ, কোনো কাজ নষ্ট ফ্রিজ আনে নাই ভাই। আপনারা তো নষ্ট ফ্রিজ রাখেন না? না ভাই নষ্ট ফ্রিজ আমাদের এখানে রাখি না আমরা। আচ্ছা আমরা সব রানিং প্রোডাক্ট, ম্যাক্সিমাম রানিং প্রোডাক্ট কিনি, রানিং প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি। আচ্ছা এটা কত দিবেন বলেন? এটা দাম পড়বে 18,000 এটা কম দাম দিতে হবে, কারণ এটা অনেক আগের ফ্রিজ এবং এটা কন্ডিশন ভালো আছে, তারপর ব্যবহৃত হইছে। আচ্ছা ভাই এটা যদি কেউ নেয়, এটা 17,000 ফিক্স করে দেব ভাই। কেন ভাই 16 করে দেন? আচ্ছা ভাই দিলাম, দেন 16,000। আচ্ছা এরপরে কি? তারপর তোশিবা ভাই ইনভার্টার ফ্রিজ। তোশিবা ইনভার্টার, বেশিরভাগ ফ্রিজ আজকাল দেখছি ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের ফ্রিজ আছে, এক্সপেন্সিভ ব্র্যান্ডের। এই দেখেন ভাই, সবার অভিজ্ঞতার জন্য জানাচ্ছি, ভিতরটা দেখেন ভাই। মহসিন ভাই আমাদের ফ্রিজ দেখাইছে, এই ফ্রিজগুলোর কন্ডিশন অনেক ভালো। আর একটা কথা বারবার বলতাছি যে আপনি 1,000 টাকা বেশি দিয়ে কিনেন, 500 টাকা বেশি দিয়ে কিনেন, কিন্তু আপনি 2,000 টাকা 5,000 টাকা কমাইতে গিয়া পরে আপনি নষ্ট ফ্রিজ জন্য আপনি হাতে হারিকেন, আরেকটা জানি কি রে কোয়া যাবো না, ওই যে মুখা কন্ডিশন অনেক ভালো। এই মহসিন ভাই কত ভাই? এটা দাম পড়ো 35,000 টাকা। তারপরে 2,000 ডিসকাউন্ট করে দিলাম ভাই, 33,000। নতুন বছর এসব চলে না। আচ্ছা একদম ফিক্সড প্রাইস 30,000। 5,000 করে দিলাম। আমি 1,000 কম নিব। আচ্ছা দিলাম ভাই আপনার 1,000, 29,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর ভাই ভিতরটা শার্প ফ্রিজ আছে, দেখাইতে পারতেছি না ভাই, জাহাজের ফ্রিজ বলে, কিন্তু আমার জাহাজের ফ্রিজ না, এটা আমাদের বাসা বাড়ির কেনা ফ্রিজ। দাম বলে ঠিক আছে, এটা দাম পড়বে আপনার 25,000 টাকা। 25,000 না, 25,000 না নিলে ইনশাআল্লাহ। আচ্ছা আরো 2,000 ছাড় দিলাম ভাই, 23,000 টাকা পড়বে। আচ্ছা ইনশাআল্লাহ, অনেক বড় ফ্রিজ ভাই, ওটা বেশি নিতে পারবেন। এই ফিশন পাইকেল দিয়ে দেন। ফিশন পাইকেল ভাই, এই যে একটা জাহাজের ফ্রিজ, এইটাই ভাই জাহাজের ফ্রিজ বা যেটাই বলেন, এই যে কোনো বাংলাদেশে পাবেন না, মানে সবচেয়ে দামি ব্র্যান্ডের ফ্রিজ। হিটাচি বলেন, শার্প বলেন, যা বলেন। মানে আমাদের বাংলাদেশে যেমন স্যামসাং, হিটাচি, ওয়ালটন হিট, বিভিন্ন ইউরোপে এগুলো হিট। খুলেন তো দেখি। এটাকে ডেনমার্কের ফ্রিজ ভাই, ডেনমার্ক। উপরে ডিপ নাকি উপরে নরমাল, নিচে ডিপ ভাই। বাইরের ফ্রিজে ডিপ সবসময় জন্য ছোট থাকবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ছোট করে কই দেন এটা? এটা ডয়ার সিস্টেম ফ্রিজ ভাই, এটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বে 33,000 টাকা। 33,000 টাকা ফিক্স প্রাইস পড়বে একদম। আচ্ছা আরো 2,000 কমাই দিলাম, নিলে 30 করে দিলাম ভাই। 30 ফিক্স প্রাইস 30,000। আচ্ছা ভাই এটা হিটাচি কালো ফ্রিজ দেখেন ভাই, গ্লাস ডোর।
কালো ফ্রিজ হিটাচি এগুলোর মানে মার্কেট ভ্যালু অনেক ভাই 1 লাখ প্রায় 1,30,000 কি 35,000 দাম আছে এটার দাম আপনারা সার্চ করে দেখতে পারবেন। আর মডেলটা আমি একটু দেখাই দিই আগে, আপনারা তো অনেক সময় অনেক মন্তব্য করেন, সেই জন্য মডেলটা দেখানো যাতে করে আপনারা মার্কেটটা যাচাই করে বুঝতে পারেন যে দামটা কতটুকু হয়েছে। আর এটা কিন্তু ওয়াশ করবে আরো, হ্যাঁ আরো ওয়াশ করলে এটা আসতে ভাই 2 দিনে ওয়াশ করতে পারি না, ওয়াশ করব। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা দাম পড়বে ভাই 45,000 টাকা। 45,000 লাস্ট কত? লাস্ট আর 2,000 কম দেব ভাই, মাত্র 43,000। 40 করে দিই, মার্কেটে এরকম চলতেছে। আচ্ছা 40 দিলাম ভাই, জান 40 আছে। এটা শার্পের নরমাল ফ্রিজ, এটা সম্পূর্ণ নরমাল, সম্পূর্ণ খারাপ নরমাল, সম্পূর্ণ নরমাল। আচ্ছা এর ভিতরে কোনো ডিপ নাই তো? না না, এর ভিতরে কোনো ডিপ পাবে না। এটা কাজ করে তো? এই ডিসপ্লে কাজ করে। আচ্ছা এটা ধোয়া হয় না। ওকে ঠিক আছে, এটা ওয়াশ করতে হয় ফ্রিজ। আর এর দাম পড়বে আপনার 20,000 টাকা ফিক্স প্রাইস। 20,000 একটু করে দেন ভাই, একটু করে দেন। আচ্ছা আরো 1,000 কম দিলাম, 19,000। 18 করে দেন, 18,000 দিলাম। আর নাকি বললেন যে ডাবল ডোরের ভাই একদম সস্তা দেব ভাই, এটা আসতেছে ভাই, এটা সস্তা দেব ভাই সবাই রে। ঠিক আছে, এলজি ফ্রিজ দেখেন ভাই, এটা কিন্তু অনেক চাহিদা ভাই, এটা অনেক কাস্টমার চায় এই মালটা। এলজি ফ্রিজ কিন্তু ভাই এটা একটু বড় বড় লাগতেছে। এটা হ্যাঁ, ওটা অনেক বড় ভাই, এটা 6 ফিট লম্বা। এটা সব কাজ করে, ওকে তো? সব ওকে আছে। আচ্ছা বলেন তো দেখি তো, আমি একটু দেখাই দিই এলজি ফ্রিজটা। ওকে, উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, এই ফ্রিজটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এই সাইজটা পান নাই। না ভাই, এটাও ভাই একদম কম দামে দিয়ে দেব ভাই আপনার কাস্টমারকে, জন্য একদম মানে কম দাম। বলেন তো ভাই। মাত্র 14,000। কত? 14,000। 14,000 দিয়ে দেব। এটাই ফিক্স প্রাইস 14,000 ফিক্স প্রাইস। 14,000 টাকায় এলজির এই ফ্রিজটি মোটামুটি অনেক কম প্রাইসে পাচ্ছেন, 14,000 টাকা। ভাই এটা শার্পের ফ্রিজ, আগেই বলছি একদম কম দামে দেব। ডাবল ডোর তো, মানে শুধু ডাবল ডোর না, 4 ডোর ভাই। 4 ডোর এই দেখেন ভাই, আলমারি বিশাল ফ্রিজ। আমি খুলি ভাই। আচ্ছা 4 ডোরের সুবিধা কি জানেন? মাঝখানে কোনো জায়গা মানে নষ্ট করে, জায়গা নষ্ট হবে না। এই দেখেন নিচে ডিপ। ভাই এগুলো ঠান্ডা কেমন, এই কেমন হয়? ঠান্ডা মানে একদম নতুন অবস্থা যেরকম আছিল এখনো সেই রকমই পাবেন। 5 মিনিটের ভিতরে ঠান্ডা এসে পড়বে ইনশাআল্লাহ, টেনশন নাই। সাইড দরজার ফ্রিজ, শার্পের ফ্রিজ। আপনি নাকি বললেন, কি জানি বললেন যে নাকি অনেক কমে দিয়ে দিবেন। একদম কমে দিয়ে দেব ভাই, এটা ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র 35,000। 35 ফিক্সড প্রাইস, প্রায় 2.5 লাখ টাকা দাম। দামাদামি করতে পারবো না, কোনো দামাদামি হবে না। আচ্ছা 35,000 টাকা। এটা শুধু আজকের নতুন বছরের জন্য অফার রাখছি, এইটাই অফার রাখছি। ঠিক আছে, যে আগে নেবেন সেই লাভবান হবে। 35,000 টাকা শার্পের ফ্রিজ, 600 লিটারের উপরে আছে, প্রায় 700 লিটার ভাই। ওয়ালটনের ফ্রিজ একটাও দেখাই নেই, প্রথম দেখাইতেছি। গ্লাস ডোর ফ্রিজ 176 লিটার। শোরুম থেকে আনছেন নাকি? না ভাই, শোরুম থেকে আনি, মানুষের বাসা থেকে কিনে আনছি। মনে হয় বেশি দিন ব্যবহার করেন না, বেশি দিন ইউজ করে না, তবে এটা ওয়ারেন্টি পেপারে দেখা যাচ্ছে আপনার 3 বছরের মতো ইউজ করা হয়েছে, কিন্তু চেহারা কন্ডিশনে মনে হয় 2 বছর চালাইছে। দেখেন ভাই, মনে হয় না 2 বছর চালাইছে, আরো কম মনে হয়, এরকম লাগে। একদম ফ্রেশ, যেই ব্যবহার করছে যত্ন সহকারে। 8 বছরের গ্যারান্টি পাবেন এখনো কোম্পানির। আচ্ছা, কোম্পানির 8 বছরের গ্যারান্টি পাবেন। মহসিন ভাই কত এটা? ভাই এটা চাইতেছি 23,000 টাকা। তারপরে একদম 20,000 টাকা ফিক্স প্রাইস। আর পারি না, আর কিছু হয় না, একদম হয় না। 500 টাকা, আর 500 টাকা। আচ্ছা ভাই দিলাম, জান 500 না 1,000 দিলাম আপনারা। 19,000 ফিক্স প্রাইস। এইটা এই শোরুম আমরা দেখাইলাম, এটাও জসিম ইলেকট্রনিক্স, এটাও জসিম ইলেকট্রনিক্স নাকি? এটা আরেক শোরুমে আসছে, মানে দুইটা পাশাপাশি শোরুম দুইটা। আচ্ছা এটা দেখাতে সামনে একটা ডিপ ফ্রিজ 300 লিটার ভাই, ওয়ালটনের। ভাই এগুলো গরমের ব্যবসার আইটেম নাকি? গরমের ব্যবসা আইটেম, তারপর এগুলো বেশিরভাগই রেস্টুরেন্ট যারা ইউজ করে তারা না। হ্যাঁ আচ্ছা 300 লিটারের না? 300 লিটার ফ্রিজ। তাহলে এটা ওয়ালটনের 300 লিটারের ফ্রিজ, বিসিএম ডোর, চাইতেছি 28,000 টাকা। 28,000 300 লিটার ডিপ ফ্রিজ, একদম অল্প কয়েকদিন ইউজ করা, বেশি দিন ইউজ করা হয় না। কত দিবেন লাস্ট? 25,000 একটু কমাই দেন যেহেতু 24,000 23,000 দেন। 23,000 দেন। না আর পারি না, পারবেন দিয়ে দেন। দিলাম 23,000, শুধু ভিডিও উপলক্ষে 23,000। স্যামসাং এর ডাবল ডোর, এখানে আপনি ডিসপ্লে পাবেন, কোথাও কোনো স্পট নাই। বলেন তো দেখি। এই দেখেন ভাই, ভিতরে দেখেন একদম ফ্রেশ। আরে দেখেন নতুন কন্ডিশনেই আছে, ব্যবহৃত ফ্রিজ, এগুলো স্টিকারটা বন্ধ আছে। ঠিক আছে, এগুলো আসলে যারা কিনে একটু যত সহকারে ইউজ করে, যাতে করে বিক্রি করার সময়, আপনিও বিক্রি করার পরে আপনি ভালো দাম পাইবেন নাকি ভাই? তা তো অবশ্যই। এটা কত ভাই? এর দামটা দিছি 55,000। 55,000 স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ। তারপরে একদম 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, শুধু নতুন বছর উপলক্ষে আরো 2,000 ডিসকাউন্ট দিলাম। 48,000 ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না। আচ্ছা এরপরে আরেকটা ভাই, স্যামসাং এর 3 পার্ট আলমারি সিস্টেম ভাই, ওয়াটার ডিসপেন্সার পাবেন। বলেন তো দেখি। এই দেখেন ভাই, ভিতরে দেখেন একদম ফ্রেশ। এই যে ভাই, টাকা পয়সা রাখবেন আগেটার মতো। ঠিক আছে, চমৎকার। এই যে আপনার নরমাল সাইড, সেই ডিপ উপরে নরমাল, নিচে ডিপ। এটা নরমাল সাইড।
টাচ স্ক্রিন আছে, সব আছে, ডিসপ্লে আছে। আচ্ছা কত বলেন ভাই? এটা চাইতে যে আপনার 55,000 টাকা, ভিডিও দেখে আসলে আগেরটার মতোই বরাবর 48,000। 48,000 আরেক হাজার টাকা কম দিয়েন। আচ্ছা দিলাম ভাই 47,000 ফিক্স প্রাইস। আরেক হাজার টাকা কম দিয়েন, দিলাম ভাই 46। ভাই শার্পের একটা ব্ল্যাক কালার ফ্রিজ, অনেক সুন্দর, চাবি টাবি সব পাবেন এর ভিতরে। হ্যাঁ, ভিতরে কন্ডিশন কেমন? ভিতরে ভাই একদম ফ্রেশ, দেখেন এই যে। ওকে, অনেক। এটা কি আবার? এটা কি আপনার জ্যাকেট নাকি? এটা রাখছে আমার দোকানের লোক। ওকে, কন্ডিশন দেখেন, নন ফ্রস্টের একটা ফ্রিজ শার্পের। এটা কি কম দামে পাওয়া যাবে? ভাই এটার দাম চাইতেছি আপনার 40,000 টাকা। তারপরে ভিডিও দেখে কেউ আসলে 2,000 ডিসকাউন্ট করবো, 42। 2,000 টাকা ডিসকাউন্ট করলে হয় না? আচ্ছা 5,000 করে দিলাম ভাই। 35 আর 1,000 টাকা দেবে দেন। না ভাই আর পারি না। পারেন দিয়ে দেন ভাই। আচ্ছা দিলাম দান ভাই 34। আচ্ছা এগুলো একটু ছোট করে কয়ে দেন। এগুলা টসিবা ব্র্যান্ডের ফ্রিজ, খোলেন তো দেখি। এই দেখেন ভিতরে ভাই। ওকে, সামনে ডিপের কারণে ভালোভাবে দেখাইতে পারছি না, আপনারা ফোন দিয়েন, সমস্যা কেউ নিলে ভিডিও ফোন দিবেন, সম্পূর্ণ ভালোভাবে দেখাই দেবো, কোনো টেনশন নেই। ঠিক আছে? কত ভাই এটা? এর দাম পড়বে 20,000 টাকা ভাই। তারপরে 2,000 ডিসকাউন্ট, 18,000 টাকা ফিক্স প্রাইস পড়বে। 18,000 টাকা। 17 দিমু। 17,000 দিলাম, 17,000 ভাই। আচ্ছা ঠিক আছে। স্যামসাং এর এই দেখেন ভিতরে দেখেন ভাই, ছোটর মধ্যে, ছোটর ভিতরে যারা ছোট ফ্যামিলি তারা ইউজ করতে পারবেন, বা বেসালা যারা আছেন তারা ইউজ করতে পারবেন। আচ্ছা এটা কত দিবেন বলেন? এটা বড় ভাই 14,000 টাকা। 14,000 কমাটো মাইতেন একটু দিয়ে আচ্ছা 1,000 ডিসকাউন্ট করে দিলাম ভাই, 13,000 টাকা ফিক্স প্রাইস। ওয়ালটন 17.5 সিফটি ফ্রিজ, যাদের ডিপ বড় দরকার তারা দেখবেন এটা। ঠিক আছে? এই দেখেন অনেক বড় ডিপ। এটার কন্ডিশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে ভাই, কত এটা? এটার দাম হচ্ছে 17,000 টাকা, 17.5 সিফটি ফ্রিজ, 17,000 টাকা। লাস্ট কত? 15,000 টাকা ফিক্স প্রাইস ভাই। 15,000 টাকা ফিক্স প্রাইস। তারপরে ভাই স্যামসাং কালো ফ্রিজ, স্যামসাং এর কালোটা ফ্রিজ। ওকে, দেখাই দিয়েছি ভাই একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবেন না। 10,000 টাকা। 10,000 টাকা ফিক্স প্রাইস। এগুলো যে আমরা একদম ফিক্স প্রাইসে 10,000 টাকা। আচ্ছা, এর নিচে ফ্রিজ হয় না ভাই। তারপর সিঙ্গার একটা কালো ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের। দেখি তো ভিতরে কন্ডিশন কেমন ভাই? ভাই কন্ডিশন অনেক সুন্দর ভাই, দেখেন ফুললি নন ফ্রস্টের একটা ফ্রিজ, দেখেন অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। আর ঠান্ডা একদম ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই। প্রয়োজনে ভিডিওতে দেখবেন বা আইসে দেখবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে? কত দিবেন ভাই? এটা দাম চাইতে 20,000 টাকা ভাই। লাস্ট কত? 2,000 ডিসকাউন্ট করব, 18,000 টাকা। 18,000 টাকা ফিক্স প্রাইস করব। আচ্ছা, সিঙ্গারের এই ফ্রিজটা 18,000 টাকা দেখতে পারেন। ইনশাআল্লাহ ভিডিও দেখে আসেন, আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ অবশ্যই। শার্পের ফ্রিজ ভাই, শার্প ব্র্যান্ড। এগুলো ময়লা ভাই উঠে যাবে। ঠিক আছে? খুলেন তো দেখি। শার্প তো এগুলো তো অনেক দামি পারফরম্যান্সের ফ্রিজ। এটা ডিপ বড় আছে, নরমাল মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নাই। ছোট করে কই দেন ভাই? ভাই এটার দাম পড়বে 14,000 টাকা। 14,000 টাকা ফিক্সড প্রাইস ভাই। ফিক্সড প্রাইস 14,000 করতে পারবো ভাই। শার্পের ফ্রিজ আর কি দেব? আচ্ছা ঠিক আছে, এই যে শার্প ফ্রিজ, খুলেন একটু দেখি। এই দেখেন ভাই, সিলভার কালার ফ্রিজ, ভিতরে দেখেন। ওকে, দেখেন। আচ্ছা এটা পড়বে 20,000 টাকা ভাই। এটা একটু কমাই দেন। আচ্ছা 2,000 করে কমাই দিলাম। 18,000 একটু কমাই দেন, একটু কমাই দেন। 17,000 ফিক্স 16 করে দেন, 16 করে দেন। 17,000 ভাই, 17,000 ফিক্স প্রাইস। স্যামসাং ভাই অনেক সুন্দর একটা ফ্রিজ, 5 বছরের কোম্পানির গ্যারান্টি এখনো পাবেন। কাগজ আমার কাছে আছে। আপনার কাছে? আমার কাছে কাগজ আছে। কাগজ সহকারে কিন্তু নিতে পারবেন এই ফ্রিজটা। কালারটা কিন্তু খুব চমৎকার। টাচ স্ক্রিন, এগুলোতে আপনি টেম্পারেচারটা ডিজিটাল ইনভার্টার ফ্রিজ। এই দেখেন 350 লিটার, 345 লিটার। ভাই এটা তো নতুন যারা কিনবেন তাদের জন্য একদম নতুনের মতোই আছে। 5 বছরের কোম্পানি ওয়ারেন্টি, কাগজ সহকারে পাবেন। আচ্ছা ভাই, এর দাম পড়বে 35,000 টাকা ভাই। 35,000 টাকা ভাই, একটু ছোট করে কর না। আচ্ছা যদি ভিডিও দেখে কেউ আসে ভাই, একদম 32,000 টাকা ফিক্স প্রাইস। 32 করা যায় না ভাই? সমান আমার এখানে অলরেডি 2-3 জনে বইলে গেছে। আচ্ছা 31 দিয়ে দিন। আচ্ছা দিলাম 31 দিয়ে দিলাম। কাগজ শুধুমাত্র ভিডিও উপলক্ষে দিলাম, নালে কখনো দিতাম না। মানে কাগজ সহকারে আছে? কাগজ সহকারে, কাগজ আমার কাছে আছে ভাই। আচ্ছা, আপনি প্রয়োজনে কাগজটা আমি দেখাই আপনাকে, দেখতে পারবেন। পকেটে রাখছেন? পকেটে আছে, এটা কালকে নিয়ে আসছি শোরুম থেকে, তো অনলাইন করা থাকে, পরে আমি নিজে নিয়ে উঠে আসি। আচ্ছা, কাগজ সহকারে আছে। দেখেন এই যে আপনার কেনা হয়েছে 19 সালে 7 অক্টোবর, আরো 5 বছর আছে, যেহেতু 10 বছরের ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, কাগজ সহকারে আছে, কাগজ সহকারে পাবেন। 31,000 টাকা। 31,000 টাকা। এটা স্যামসাং ব্র্যান্ডের বড় ফ্রিজ ভাই। আচ্ছা দেখি তো ভাই, এই দেখেন স্যামসাং এর অনেক বড় ডিপ, নরমাল সবকিছু ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা ভাই একদম 15,000 টাকা ফিক্সড প্রাইস। অনেক বড় ফ্রিজ ভাই। 15,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। আচ্ছা, এটা দেখতে পারেন স্যামসাং এর 15,000 টাকা। এটা স্যামসাং 15, এটা হচ্ছে 31। এটাতে কাগজ পাবেন, ঠিক আছে? এটা 5 বছরের কাগজ পাবেন ভাই। ডিপ ফ্রিজ 205 লিটার। 205 লিটার। কোন কোম্পানি এটা? এটা হায়ার কোম্পানি, হায়ার। আচ্ছা,
এটা একটু কমে দিয়ে দিন। হ্যাঁ ভাই 10,000 টাকা। 10,000? 10,000 টাকা মাত্র। 5 লিটার 205 লিটার ডিপ ফ্রিজ 10,000 টাকা ভাই। মাত্র। সবকিছু ওকে আছে তো? একদম ফুল ওকে, কোনো সমস্যা নাই, টেনশন নেই ভাই। এই যে ভাই 400 লিটার একটা ডিপ ফ্রিজ, অনেক বড়। 400 লিটার মানে এটা কি দুইটা ফ্রিজ? দুইটা ফ্রিজ না, একটা ফ্রিজ, শাটার দুইটা। শাটার দুইটা। ফ্রিজটা কিন্তু আমি এখনো ওয়াশ করি না ভাই, আসছে গতকালকে ওয়াশ করি নাই, এই জায়গায় রাখে দিয়েছি, ওয়াশ করতে হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, 400 লিটার, কোনিয়ন ব্র্যান্ডের। কোনিয়ন ব্র্যান্ড 400 লিটারের ফ্রিজ। এটা কিন্তু ভাই পলি, অনেকে মনে করবে যে রং উঠে গেছে বা কিছু, সব পলি উপরে পলি উঠে যাবে একদম, ঠিক আছে? আমি উঠে নেই পলি এখন। হ্যাঁ কত ভাই? এটা দাম পড়বে 30,000 টাকা। 30,000 400 লিটার ফিক্স প্রাইস 30,000, ফিক্স প্রাইস 30,000। আমার ভিডিওর একটু সম্মান করে দেন। 1,000 স্যার, 2,000 স্যার, 28,000 টাকা ফিক্স প্রাইস। এটা কিন্তু ডাবল শাটার, ঠিক আছে? ডাবল শাটার 400 লিটার ফ্রিজ, ঠিক আছে? অনেক বড় ফ্রিজ, কোনিয়ন ব্র্যান্ডের এবং অনেক ফ্রেশ আছে। একদম 28,000 ফ্রিজটা পরে ধুইলে একদম ফ্রেশ হয়ে যাবে। এ ভাই ওই আইলাম ভাই, ভাই দোতলা উঠে গেছি ভাই, দোতলা ফ্রিজ রাখছেন ভাই? ফ্রিজ রাখার জায়গা নাই, কি করব ভাই, দোতলা বানাই ফেলাইছি। তাহলে আমি একটু পরে উঠতাছি, খারাপ ইনশাআল্লাহ শুরু করেন ভাই। এটা স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। যারা কম বাজারে খুঁজেন তাদের জন্য এগুলো আর কি, ঠিক আছে? আচ্ছা এই দেখেন ভিতরে দেখেন, একদম ফ্রেশ আছে মোটামুটি। ওকে, কত এটা কোন? এটা দাম পড়বে 14,000 টাকা। 14,000? ভিডিও থেকে আসছে 2,000 ডিসকাউন্ট, 12,000 ফিক্স প্রাইস। 12,000 ভাই। এগুলো কোনো ডিসকাউন্ট না, একদম বলে দিই সবগুলো, ঠিক আছে? এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ পাবেন, এলজি। আচ্ছা এলজি ব্র্যান্ড, একটু দেখাই, আমি একটু উঠি। হ্যাঁ উঠে দেন অবশ্যই। এই আমি কিন্তু এই দেখেন দর্শক, আমি 2 তলায় উঠছি, 2 তলায়। আচ্ছা এলজি ব্র্যান্ডের ফ্রিজ কত একদম বলে দেন? এটা 12,000 টাকা ফিক্স প্রাইস। 12,000। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে শার্পের ফ্রিজ দেখেন, শার্প খোলেন না দেখি। এই দেখেন ভাই, ভিতরে মানে পরিষ্কার করতে পারি না, উপরে উঠানোর সময় উঠেছি গতকাল 2 দিন আগে, পরিষ্কার করতে পারি না, পরিষ্কার করলে একদম ফ্রেশ হয়ে যাবে। কত বলেন? এটা ভাই একদম 13,000 টাকা দেবো ফিক্স প্রাইস। 13,000? অনেক বড় ফ্রিজ, শার্পের ফ্রিজ 13,000 টাকা। আচ্ছা সেম ফ্রিজ শার্পেরই 13,000 টাকা। আচ্ছা খোলেন দেখি। কোনো দামাদামি হবে না, 13,000 টাকাই দেখেন ভাই। 13,000 টাকা। এগুলো 12 দাম যায় না? না ভাই, আসলে শার্পের ফ্রিজ যে দামে দিছে এই দামে কেউ দিতে পারবে না। আচ্ছা তারপর এই একটা টসিবা ফ্রিজ আছে 11,000 টাকা। 11,000? এই একটা এলজি ফ্রিজ আছে 11,000 টাকা। 11,000 টাকা। তারপর দাইজি ফ্রিজ আছে 10,000 টাকা। 10,000 টাকা। এই ফ্রিজগুলো খুলে দেখাইতে পারি না, কারো যদি এই ফ্রিজ পছন্দ হয় আমাকে স্ক্রিনশট পাঠাবেন, প্লাস ভিডিও ফোন দিবেন, নয়তো আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন। আচ্ছা এই ফ্রিজটা কত? এই যেটা ডিপ ফ্রিজ কত? এটা পড়বে 14,000 টাকা। 14,000 টাকা। টমেটো দিয়ে দিবেন। এটা র্যাঙ্কসের ফ্রিজ, সম্ভবত লেখা র্যাঙ্কসের ফ্রিজ। তারপর এই একটা আছে তোশিবা ফ্রিজ, দেখি না, বাটারফ্লাই, সরি এটা বাটারফ্লাই। আচ্ছা এটা ভাই একদম সস্তাতে ভাই, মাত্র 8,000 টাকা। 8,000 টাকা? 8,000 টাকায় ফ্রিজ ভাই। আচ্ছা এগুলো মানে উঠানোর সময় ভিতর রাখছি, বের করা হয় না। ওকে, এটা 8,000 টাকা। 8,000 টাকা।